हेलो गाइस वेलकम बैक टू माई चैनल। आजकेर आमादेर डेस्टिनेशन कलिम्पong और तुम्हादेरके 15 আগস্টে सबाइके शुभेच्छा जानाई। चलो देखते थाको, आज के खूबी सुंदर सुंदर तुम्हादेरके ভিউ देखाबो। चलो चलो पेट्रोल पाम्पे तेल भरिए आमरा एखन चले जाबो आमादेर डेस्टिनेशनेर दिके। चलो तेल भरा कमप्लीट। चलो तुम्हारे साथे देखा होच्छे रास्ता। देखो 15 আগস্ট उपलक्षे लाटागुड़िर एक स्कूल थेके रैली बेरिয়েছে, खूबी सुंदर लागছে। 15 আগস্ট उपलक्षे विभिन्न जगह सेलिब्रेट करा होच्छे। तोमरा देखते थाको भिडियोटा, आमार तो खूबी भालो लागছে, आशा करी तोमादेरो भालो लागबे। देखो भिडियोटा। Do you believe me that I'm alone? It's true, you love me. I've been searching, always wanted more. Can you hear me? Do you believe me that I'm alone? It's true, you love me. I've been searching, always wanted more. Can you hear me? আমরা আসছি এখন পাপড় খেতে। খুবই সুন্দর প্লেস এখানকার। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখতে থাকো। খুব সুন্দর ভিউ এখানে। দেখো পুরা ওয়াটার ক্রসিং হচ্ছে। দেখো ওয়াটার ক্রসিং হচ্ছে। এখানে পাপড় খেতির একটা মন্দির আছে, এটা হলো মন্দির, ওয়াটার ক্রসিং। আমরা এখন আরও দূর যাব। চলো আমাদের ভিডিওতে দেখো, তাহলে খুব ভালো ভালো সিনারি অনেক কিছু দেখতে পারবে। আর আজকে আমরা রাইড করছি, আমি এখানে আছে খাওয়াতে ব্যস্ত বুবলি, নতুন সুদীপ ব্লগ। আজকে বাইক রাইড করে সত্যি খুবই ভালো লাগছে। কি সুন্দর ওয়েদার, সেরা সেরা। তার মধ্যে দেখো রয়্যাল এনফিল্ডের অনেকগুলি বাইক এসেছে, সবই রাইড করতে এসেছে। খুবই ভালো লাগছে দেখে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বেল আইকনটা অলে রেখো আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলো তোমরা দেখতে থাকো ভিডিও। Do you believe me? Do you believe me that I'm alone? It's true, you love me. I've been searching, always wanted more. Can you hear me? Do you believe me that I'm alone? It's true, you love me.
দেখো কি সুন্দর ভিউ, সেরা লাগছে। গোটা মেঘ ঢেকে দিয়েছে রাস্তাটাকে, খুবই অসাধারণ লাগছে। দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর ভিউ আছে তোমাদের জন্য। চলো। Taking a hold of me. Love wasn't meant to be. Love wasn't meant to be an enemy. Take all my energy. Do you believe me that I'm a lonely soul? You know me. I've been searching, always wanting more. Can you hear me? বেলো পার্কে চলে আসলাম। চলো বেলো পার্কের ভিউ পয়েন্টগুলো দেখাই। দেখো ভাই কি সুন্দর, সব উড়ে উড়ে যাচ্ছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। কিন্তু এখানকার ওয়েদার তো মাঝে মাঝেই চেঞ্জ হয়ে যাচ্ছে, বোঝাই যাচ্ছে না। আজকে অনেক লোকেই আসছে 15 আগস্ট বলে। সেই সুন্দর জায়গা, অবশ্যই তোমরা এসো। সেরা ওয়েদার ভাই, আজকে যা ওয়েদার আছে খতরনাক। দেখো ভাই, নিচে কিছু নেই, একদম খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা। সাথে শুধু ব্লক আগে আগে, আমি পিছিয়ে। দেখো নেচার লাভারকে খালি এদিক ওদিক যাচ্ছে, ছবি তুলতেছে। আমাকে ছেড়ে চলে আসছে আগে, বেলো পার্কে আগে এন্ট্রি করে নিছে, আমাকে ছেড়ে ছিঁড়ে এখন খালি ভিডিও আর ছবি। খুব সুন্দর জায়গা। দেখো নিমিষের মধ্যে, একটু আগেই এখানে খুবই রৌদ্র ছিল, এখন দেখো কুয়াশায় ঢেকে দিয়েছে, খুবই সুন্দর। ও ছোট্ট একটা ব্রিজও আছে দেখো। বেলো পার্কের একটা কি বলতে, এটা খুবই সুন্দর, চারিদিকে জায়গা আছে বসে থাকার বা কোনো কিছু বসার জায়গাও আছে এখানে। এখানে মাঝে মাঝে ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো আমাদের সুদীপ ব্লককে হেলমেট পরেই করছে, আরেকজন আসছে নেচার লাভার। চলো তোমাদেরকে বাকিটা ওই পাশে গিয়ে বাকি ভিডিও দেখাচ্ছি। খুবই সুন্দর দেখতে। দেখো উপরে যাওয়ার জন্য অনেক কিছু দরকার, অসুবিধা হবে। চলো কালিম্পং এমন জায়গায় দিছে যেখানে সবাই আটকাই, এই ঘাসগুলো উঠে গেছে না, এর জন্য দেখা যাচ্ছে না কালিম্পং লেখাটা ঠিকঠাক। আর উপরে তো যাওয়াই যাবে না, যত লোক দাঁড়ায় আছে ওখানে যায় কোনো কিছু করা যাবে না। একটু ভিডিও উপর থেকেও দেখাই দিই তোমাদেরকে। উপরেও একটা বসার জায়গা আছে, খুবই সুন্দর। ও কোন দিক দিয়ে চলে যাচ্ছি নিজেও জানি না, রাস্তায় বুঝতে পারছি না। পেয়ে গেছি রাস্তা। এখন পুরা ফগ হয়ে গেল। চলো এখন বেরোই, আমাদের সাথে
আবার রোডে দেখা হচ্ছে। মানে এখানে খুবই জ্যাম লেগে গেছে, দেখো তোমরা দেখতেই পারবে। তার সাথে রোডে দেখা হচ্ছে। কি সুন্দর ভিউ দেখো। এখানে আমরা এই রেস্টুরেন্টের মধ্যে খাওয়া দাওয়া করতে এসেছিলাম। এখান থেকে যে এত সুন্দর ভিউ আমরা নিজেরাও বুঝতে পারিনি। খুবই সুন্দর দেখো, পাহাড়টা কি সুন্দর লাগছে, মেঘগুলা দেখো সেরা। কালিম্পং সেরা জায়গা সত্যি ভাই। দেখো রেস্টুরেন্টটা দেখো খুবই সুন্দর। চলো বেরোনোর সময় চলে আসছে, এখন বেরোচ্ছি। আর কি, রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল। একদম চিটিং 15 আগস্টের দিন চিটিং করলে একদম ঠিক আছে। এই একদম সে। cheating। থাকি নেই বলে চিটিং বলছে। এটা হলো আমার শালির বর ছিল, ওরই এটা, মানে এই হোটেলে আর কি ও ম্যানেজার। খুব সুন্দর হতো। এই যে নামটা তো দেখতেই পাচ্ছ, এখানে কন্ট্যাক্ট নম্বরও আছে, সব কিছু আছে। কেউ যদি কালিম্পংয়ে এসে থাকতে চাও অবশ্যই এই হোটেলে চলে আসো। ঠিক আছে, এখন আমি বেরোই, তোমাদের সাথে রাস্তায় দেখা হচ্ছে। চলো। চলে আসছি আমাদের আসল বিগেস্ট ভিউ পয়েন্ট। আসতেছে না টোটালটা, খুবই ছোট জায়গাটা। দেখো তোমাদেরকে এই সব ভিডিও দেখিয়ে আমি কিছু চাই না। তোমাদের যদি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো। আর বেল আইকনটা অলে রেখো, যাতে আমাদের নতুন ভিডিও অবশ্যই তোমরা পাও। দেখো খুবই সুন্দর, কাছ থেকে ঠিক আসছে না। এখন আমরা বাড়ি যাব। এখানে 5-10 মিনিট থেকে আমরা বাড়ির রাস্তায় রওনা দেব। চলো। চলে আসছি জলপাইগুড়ি। এখন আছি জাদুঘরের সামনে, আমি কিছু খাবো, তারপর বাড়ি চলে যাব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো টাটা।